আমার প্রিয়তমের চোখের সাথে আমার চোখ মিললে আমার হৃৎপিণ্ডই কেঁপে উঠত। তাকে দেওয়ার মতো আমার কাছে তেমন কিছুই ছিল না, শুধুমাত্র কাঠগোলাপ ব্যতীত। আমার মায়াবতী ছিল সুন্দর, শিমুল তুলার মতো নরম। সেও যে ছলনাময়ী ছিল বুঝিনি সে ধরন। এক সময় আমায় দেখলে লজ্জায় লাল হয়ে যেত সে। এখন রাস্তার মোড়ে দেখা হলে এড়িয়ে চলে, ভুলে গেছে বোধহয় আমি কে। মায়াবতীরা এরকমই, মায়া লাগিয়ে হারিয়ে যায়। ওরা বলে জীবনের শেষ অবধি থাকবে, তবে শুরুতেই চলে যায়। আমিও নিরপরাধী নই, দোষ কিছুটা হলেও আমার আছে। আমি জানতাম অর্থহীন পুরুষের জন্য ভালোবাসা না, তবে কেন করেছিলাম তাকে ধরে রাখার বায়না। তাকে নিয়ে লেখে হয়ে গেলাম প্রেম বিচ্ছেদের কবি। মানুষে বুঝলো, সেও বুঝতো যদি। কিছু জিনিসের অস্তিত্ব বাস্তবের থেকে সুন্দর কল্পনায়, তাই সে আজও আমারই রয়েছে, তবে তার অজানায়। একদিন আমাকে মনে পড়বে, কিন্তু সাহস করে ফোন দিতে পারবে না। লজ্জায় নিজেকে সংবরণ করবে। আমাদের এত গল্প আর এত স্মৃতি জমেছে যে তুমি অন্য কারো মাঝে আমার ছায়া দেখবে, কিন্তু সেখানে আর আমাকে পাবা না। একটা আক্ষেপ জন্ম নিবে তোমার ভিতরে। রাত গভীর হলে আমার ফেসবুক ওয়াল ঘুরতে মন চাইবে তোমার। হয়তো সব বাধা ভেঙে মনের সাথে যুদ্ধ করে হলেও আমার প্রতিটি পোস্ট দেখবে, হাসবে, রাগ করবে, কিন্তু আমাকে সেই অনুভূতি বলতে পারবে না। এর চেয়ে আর বড় কষ্টের কি হতে পারে বলো? কোনো এক ভোরে কিংবা গভীর রাতে ঘুম ভেঙে ফোন চেক করে দেখবে আমার কোনো টেক্সট আছে কিনা। আমাকে না পেয়ে তোমার যেই দীর্ঘশ্বাস জন্মাবে তা তোমার প্রাপ্য ছিল। আমি তো কোনো অন্যায় করিনি। এখন যার সাথে আছো তাকে নিয়ে যতই সুখে থাকো, যতই ভালো থাকো, আমি জানি আমাকে তোমার মনে পড়বেই, কারণ আমি তোমাকে ঠকাইনি। তার সাথে কাটানো প্রতিটি সুখময় মুহূর্তে আমি থাকবো তোমার মস্তিষ্কের একটা কোণে। এর চেয়ে বড় শান্তির আর কি হতে পারে বলো? আমাকে কষ্ট দেওয়ার প্রতিটি পাপ তোমাকে ঘিরে ধরবে। একদিন তুমি অসুখী হবে, একদিন তোমারও আমার জন্য কাঁদতে মন চাইবে, কিন্তু চোখের পানি আর আসবে না। এক শীতে সমুদ্রে স্নান করতে যাবে, সাথে প্রিয় মানুষটা থাকবে, অথচ সেখানে আমার থাকার কথা ছিল। এক জ্যোৎস্নার রাতে আকাশ দেখে তোমার চোখের কোণায় পানি জমবে। তুমি চলে যাবার পর আমি অনেকটা বদলে গেছি। এখন হয়তো তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু এখন আর তোমাকে সেটা বলতে যাই না। এখনো অনেক অভিমান হয় তোমার উপর, কিন্তু সেই অভিমানগুলো এখন আর তোমার দ্বারা ভাঙতে চাই না। সত্যি বলতে এখনো তোমার সাথে অনেক কথা বলতে ইচ্ছে করে, কিন্তু সেই ইচ্ছেগুলো নিজের মধ্যে মেরে ফেলতে শিখে গেছি। জানো, এখনো তোমাকে অনেক কেয়ার করতে ইচ্ছে করে, হয়তো সেই কেয়ারগুলো তোমার আর প্রয়োজন হয় না। এখনো মনের মধ্যে একটা অজানা কষ্ট উকি দেয় সবসময়। এই কষ্টগুলো নিজের মধ্যেই মেরে ফেলতে শিখে গেছি, নিজের মধ্যে লুকিয়ে রেখে হাসতে শিখে গেছি। হ্যাঁ, আমি না অনেকটাই বদলে গেছি।